नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरयेत् मुखं करोति वाचालं पङ्गुं लङ्घयति गिरिं यत्कृपा রাজা পরীক্ষিত কলিকু মারিবাকু যিবারু সে রাজাঙ্ক পাদ তলে পড়িগলা। রাজা কহিলে, তু যদি বঞ্চিবাকু চাহো তেবে মো রাজ্যরে পশিবু নাহি। কলি ডরি যাই কহিলা, তেবে মতে তোম রাজ্যরে গোটিয়ে স্থানে রহিবাকু দিও। রাজা তাকু মিথ্যা থিবা স্থান জুয়া খেল, কামর স্থান সুরা ও গণিকা গৃহ, রজগুণর আস্থান জীবহত্যা হেউথিবা কংসেইখানারে রহিবাকু অনুমতি দেলে। কলি আউ গোটিয়ে স্থান মাগিবারু তাকু রিপুমানক রহিবা স্থল সুবর্ণঠারে রহিবু বলে আজ্ঞা দেলে। অরণ্যকু যাবলে রাজা যুধিষ্ঠির পরীক্ষিত যেপর রাজধর্ম শিক্ষা দিয়ে সে সেইপরি রাজ্য পালন করুলে। দ্রোণ কুমার শস্ত্রাঘাতে যে রাজা বঞ্চি গর্ভগতে কৃষ্ণর অনুগ্রহ ভাবে নমলা জননীর গর্ভে ব্রাহ্মণ কোপে শাপ দেলা তক্ষক মর তু বইলা তেণু তক্ষক তাকু বলে বেগে দংশিলা গঙ্গা জলে মরণ জাণি মহিপতি হৃদে চিন্তিলা যদুপতি হরি মহিমা পরিমাণী ব্যাস কুমার মুখ শুনি ছাড়ীণ সর্বসঙ্গ হেলে যে জীব জ্ঞান তত্ত্ব বলে গঙ্গারে ছাড়ি নিজ প্রাণ গোবিন্দে পশিলা শরণ কৃষ্ণর গাথা গুণ পন্থী যে নিতে হৃদয়ে চিন্তন্তি কৃষ্ণর কথা মৃত তুণ্ডে কহি রোমাঞ্চ নিজ পিণ্ডে সর্বদা পাদ যে স্মরন্তি মরণে কিবা তাঙ্ক ভীতি সে রাজা যেতে দিন থিলা সংসারে কলি ন পশিলা নন্দনন্দন যেতেবেলে তনু ছাড়িলে মহি তলে তৎক্ষণে অধর্ম পুরুষ কলিয়ে সংসারে প্রবেশ সে রাজা তাকু স্থান দেই সারঙ্গ প্রায় সার খাই কুশল কর্ম যে করন্তি সে ফল এ দেহে ভুঞ্জন্তি ইতর চিন্তা ন লাগই যে শুভ কর্মে নিতে থাই সে কলি যুগ ভয়ঙ্কর স্বভাবে সুবুধি গভীর নিরতে অপ্রমত হই সিংহর প্রায় বিক্রময়ী প্রমত প্রায় বাল মধ্যে সে কলি বিহরে আনন্দে সে পরীক্ষিত গুণ গাথা জহি প্রকাশ কৃষ্ণ কথা প্রসঙ্গে কহিল এবে যেণু পুছিল প্রিয় ভাবে কৃষ্ণর যেতে গুণ গাথা যে সাধু জন মধ্যে কথা তার মহিমা শুধ চিতে কহি বঞ্চন্তি সাধু নিতে তাহার পদ চিন্তি নিশ্চয় গোবিন্দে পশন্তি সুত বচন শুনি কর্ণে মন আনন্দে মুনি জনে কর প্রসারি জনে জন সুতঙ্কু করন্তি কল্যাণ কৃষ্ণ অমৃত কথা মানা তোর বচন তো
ଯଜ୍ଞ ବାଟେ ଭ୍ରମି ପଥକେ ଯେନି ପଥ ସ୍ୱାମୀ ତୁଝେ ଆମ୍ଭର ଶ୍ରମ ଜାଣି କୃଷ୍ଣ ଅମୃତ କଥା ବାଣୀ ସଂସାର ବନ୍ଧନୀ।